হ্যালো ভিউয়ার্স অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল মিটাস ডায়েরি। আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট ব্লগ, মানে আমার জীবনের অনেক কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি, তো আজকেও শেয়ার করছি। আমরা আজকে একটা নতুন গাড়ি বুক করেছিলাম হুন্ডাইয়ের, তো হুন্ডাইয়ের এক্সটার, সেটাই আজকে ডেলিভারি আছে, সেটা নিতে চলে আসলাম। আমরা খড়দার আউটলেটটা এসেছি, আর এখানে একটা মন্দির তৈরি হচ্ছে আউটলেটটার সামনে। তো চলুন গিয়ে দেখি, আমাদের গাড়ি হয়তো রেডি হয়ে রয়েছে, গিয়ে তাহলে দেখা যাক। অনেকগুলো গাড়ি আমরা টেস্ট ড্রাইভ দিয়েছিলাম, তবে কমফর্টের দিকে আমাদের হুন্ডাইয়ের এক্সটারটা বেশ ভালো লাগলো 5 সিটার গাড়ির মধ্যে, তো সে কারণেই এটাকে চুজ করেছি। চলুন তাহলে এবারে শোরুমে ঢোকা যাক। আমার মনে হচ্ছে এটা আমাদের গাড়িটাই রেখেছে হয়তো। গাড়িটা রেডি হয়ে রয়েছে আনভিল সেরেমনির জন্য, তো খুললেই দেখাচ্ছি কিরকম দেখতে, আর কালারটাও এখন বলছি না, খোলার পরেই জানাচ্ছি। Hyundai Exter। এবারে একটু বসে দেখি, যদিও বা টেস্ট ড্রাইভ নেওয়ার সময় বসেছিলাম, তবে নিজের গাড়িতে বসাই প্রথম। বাহ, বেশ সুন্দর। আচ্ছা, এখন এখান থেকে প্রথম কাজ হচ্ছে পেট্রোলটা ফিলিং করব, তারপরে দেখি কি করি। কিন্তু দক্ষিণেশ্বর যাওয়ার একটা প্ল্যান আছে, তো সেটা গেলেও আপনাদের সাথে শেয়ার করব। আমাদেরকে এখন ডেমনস্ট্রেশন দিয়ে দিচ্ছে। এফএমটাই আগে শিখে নিচ্ছি, কারণ এটা ভীষণ প্রয়োজন হয় গাড়ি চালানোর সময়টা। ওকে ভীষণ সত্যি বিরক্ত করেছি আমরা, এটা ওটা সেটা। এখন ডেমনস্ট্রেশনটা দিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব। মন্দিরটা নতুন তৈরি হচ্ছে এখানে, একদম খড়দা থানার পাশেই, আর এই সাথেই এই শোরুমটা। আচ্ছা, শোরুম থেকেই ব্যবস্থা করে দিল একটু পুজো করার। একটু টাকায় দিই। এই ব্যবস্থাটা কিন্তু বেশ ভালো লাগলো। সেলিব্রেশনের জন্য কেক, এখন কেক কাটিং হবে। আমার পুজোটাও ভালো লাগলো, আর কেক কাটিং সেরেমনিটাও ভালো লাগলো। আরও আছে এখানে চকলেটস। মানে
এখানে এনারা এই মাঠের মধ্যেই নতুন গাড়িগুলো সব রাখে, কারণ শোরুমটা ভেতরে খুব একটা বড় নয়। আর এই যে এই হচ্ছে বিটি রোড। তাহলে এবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা একদম দাঁড়াবো সোজা পেট্রোল পাম্পে গিয়ে। শোরুম থেকে গাড়ি এখন বেরোচ্ছে। কিছুটা পেট্রোল এখানে রিফিল করে দিচ্ছে, তবে সেটা খুবই সামান্য, ওই জন্য এখন গিয়ে আমাদের আগে রিফিল করতে হবে পুরো ট্যাঙ্ক। চললাম তাহলে। এখান থেকে কাছাকাছি পেট্রোল পাম্প সম্ভবত সোদপুরে। এই যে খড়দা পুলিশ স্টেশন, এখান থেকেই আমরা যাব। এই কার থেকে রাইট সাইড নিয়ে নেব। ভালো স্মুথ চলছে গাড়ি, যদিও বা বললাম আমরা টেস্ট ড্রাইভ নিয়েছিলাম, তো ভালোই লেগেছে গাড়িটা। কন্ডিশন রিভিউ মোটামুটি এখন অ্যাট প্রেজেন্ট পুরোটা দিতে পারছি না, কয়েকদিন গাড়ি চালিয়ে আপনাদেরকে রিভিউটা অবশ্যই জানিয়ে দেবো। এখানে বসে বসেই আগে একটু মিঠা করে নিই। এটা কিন্তু হুন্ডাই শোরুম থেকেই দিয়েছিল, তো গাড়িতে বসেই খাবো। বাড়ি থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আজকে মন্দিরে একটু পুজো দেব। তো এখন তো ওখানে ফোন কিছুই অ্যালাউ করে না, তো ছবি আমি তুলতে পারবো না, কিন্তু বাইরের অ্যাটমসফিয়ার, বাইরে কিরকম পরিবেশ সেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। এই যে এটা স্কাই ওয়াক, দক্ষিণেশ্বর যাওয়ার এখন যেটা পথ করেছে। তবে আমরা এই নিচের রাস্তাটা দিয়ে চলে যাব। এই যে ওপরটাতে স্কাই ওয়াক, আর আমরা এই নিচ দিয়ে যাচ্ছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। মন্দিরের গেট, আর ঢুকেই বাঁদিকে হচ্ছে পার্কিংটা, তো গাড়িটা পার্ক করে নেব। এখানে খাবারের কিছু রেস্টুরেন্ট করেছে। এই আজকে প্রচন্ড হাওয়া, খুব সুন্দর ওয়েদার। সকালে ভালো বৃষ্টি ছিল, আর এখন দারুণ ওয়েদার। মন্দির কিন্তু 7:30টায় বন্ধ হয়ে যায়, লাস্ট এন্ট্রি 7:30টায়, তো আমরা টাইমেই ঢুকে যেতে পেরেছি মন্দির। আজকে লাইটটাও জ্বলছে না মনে হয়। এবার ডালাটা নিতে যাচ্ছি, পুজো যেটা দিয়ে দেবো, তো ডালা আছে এদিকে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে আর একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।